ছবি তুলতে এটা কি মামা? এটা 90% হাই কোয়ালিটি মামা। 90% হাই কোয়ালিটি। জি। আচ্ছা, এই গাড়লগুলো কোন জাতের? এটা ইন্ডিয়ান রাজস্থানী জাতের মামা। ইন্ডিয়ান রাজস্থানী জাতের। কত দাম চাচ্ছ এটা? এটার দাম চাচ্ছি আমি 15,000 টাকা। এটার দাম 15,000 টাকা, তাই জি। না? আচ্ছা, কিভাবে তোমার সাথে গাড়লটা পেতে পারে? আমার সাথে গাড়ল সংগ্রহ করতে হলে আমার গ্রাম মহাজনপুর, মেহেরপুর জেলা, মুজিবনগর থানা। মোবাইল কোনো ভাই নাম্বারটা বলো। মোবাইল নাম্বারটা হচ্ছে 01981171743। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আর কোনো ভাই যদি না এসে নিতে চান, হোম ডেলিভারি নিতে চান, যে প্রান্তেই নেবেন বাংলাদেশ ইনশাল্লাহ দিতে পারবে।